আজকে আমি বাচ্চাদের জন্য চিকেন ভেজিটেবল রোল বানাবো। আর এটা শুধু বাসাতে বানাবো খাওয়ার জন্যই না, এটা আমি ফ্রোজেন করে রাখার জন্য বানাবো। তো আমি এখানে ফার্মের মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি, একদম হাড় ছাড়া। তো আমি আমার পছন্দ মতো এখানে শেপ দিয়ে কুচি করে কেটে নিচ্ছি। আর আমি এই মাংসগুলো কখনো ব্লেন্ডারে ব্লেন্ড করি না, কারণ ব্লেন্ডারে ব্লেন্ড করলে আমার সেই শেপগুলো একদম পছন্দ হয় না, একদম মাছের ডিমের মতো হয়ে যায়। তো আমি এখানে একদম আমার পরিমাণ মতো একটু কিমা কুচানোর মতো করে খুব সুন্দর করে আমি শেপ দিয়ে নিয়েছি। তো এক্ষেত্রে আমি ব্যবহার করেছি একটা চাপাতি। এই চাপাতি দিয়ে কিন্তু এই মাংসের শেপ দিতে আমার খুব ভালো লাগে। তো এখানে আমি পরিমাণ মতো মাংস নিয়েছি, প্রায় এক পর একটু বেশিই হবে, 1.5 পর মতো হবে মাংসগুলো কিমা কুচানোর পরে হয়ে গেছে। তো আমি এখন এই কিমাগুলো ম্যারিনেট করব। তো আমি ম্যারিনেট যেভাবে করব সেটা হচ্ছে, এখানে আমি পরিমাণ মতো একটু আদা বাটা রসুন বাটা দিয়ে নিয়েছি। পরিমাণ বলতে গেলে এখানে আমি প্রায় আদা বাটার আর রসুন বাটা দিয়ে 1 চা চামচের একটু বেশি দিয়েছি। আর এখানে প্রায় আমি 3 থেকে 4 চা চামচ দিয়ে নিয়েছি সয়া সস। সয়া সস দেওয়ার পরে আমি এখানে প্রায় 1/2 চামচের একটু বেশি দিয়ে নেব হচ্ছে ভিনেগার, এটা অবশ্যই হোয়াইট ভিনেগার। আর এখন আমি যেরকম ঝাল খাই পরিমাণ মতো আমি গোলমরিচের গুঁড়া দিয়ে নিয়েছি, সাথে দিয়ে নিয়েছি সামান্য একটু লবণ, আর দিয়ে নেব একটু ধনিয়া গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়া, আর দিয়ে নেব সামান্য একটু ভাজা গরম মশলার গুঁড়া। আমি এই কয়টা জিনিস দিয়ে নিয়েছি, এখানে আর দেওয়ার মতো কিছুই নাই। আর এখানে সামান্য পরিমাণ দিয়ে নেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা কিন্তু অনেক বেশি জরুরি, কারণ কর্নফ্লাওয়ারটা দিলে মাংসর স্ট্রাকচারটা খুব সুন্দর থাকে, এটা একদম হার্ড হয়ে যায় না, যেটা আমি সবজি দিয়ে ভাজি করব। সবজির সাথে মিলিয়ে খুব সুন্দর একটা নরম নরম সফট আর জুসি একটা মাংস হয়ে যাবে এই কর্নফ্লাওয়ার দেওয়ার ফলে। আর আমি এখানে সবজি নিয়ে নিয়েছি, গাজর কুচি নিয়েছি, আর নিয়েছি হচ্ছে ফুলকপি, সাথে দিয়েছি কিছুটা পেঁয়াজের কলি কুচি। এখন এটা ভাজি করার পালা। আমি এখানে কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়েছি, তেলটা আমি একটু পরিমাণে বেশি দিয়েছি যেহেতু চিকেন ভাজা হবে। আর আমি যে রোলটা বানাবো এখানে একটু তেলের পরিমাণ বেশি দেবো, আর যে রোলটা ভাজবো সেটা কিন্তু একদম অল্প তেলে ভাজবো। তো এখানে আমি একটু পর্যাপ্ত পরিমাণের পেঁয়াজ কুচি দিয়েছি, আর কাঁচামরিচ দিয়েছি মাত্র বড় বড় 2টা। কারণ হচ্ছে এখানে আমি দিয়ে নিয়েছি গোলমরিচের গুঁড়া, তো সেই কারণে আমি এখানে আর অন্য ঝাল ব্যবহার করব না, যেহেতু বাচ্চাদের টিফিনের জন্য করছি সেটা মাথায় রেখে আমি ঝালটা একদম নর্মালভাবে দিয়েছি। তো পেঁয়াজ আর তেলের মধ্যে এখন আমি ম্যারিনেট করে রাখা চিকেনগুলো সব দিয়ে নিয়েছি। চিকেনগুলো দিয়ে এটা সামান্য 2 মিনিটের মতো নেড়েচেড়ে আমি ভাজবো। আর ভাজতে না ভাজতে এর মধ্যে কিন্তু আমি দিয়ে নেব একদম আমার পছন্দ শেপে কেটে রাখা ভাজির সবজিগুলো। আমি এখানে সবজিতে কিন্তু একটু আলু ব্যবহার করিনি, আলু দিলে কিন্তু ফ্রোজেন করে রাখতে একদম জিনিসটা ভালো হয় না। এখানে যেই খাবারটা আমি ফ্রোজেন করব সেটা কিন্তু অবশ্যই আলু ছাড়া ফ্রোজেন করব। তো এখানে আমি দিয়েছি যে ফুলকপি, আর দিয়ে নিয়েছি গাজর কুচি আর পেঁয়াজ কলি, আর এখানে দিয়ে নিলাম ভাজির জন্য একটু লবণ আর পরিমাণ মতো একটু হলুদের গুঁড়া। তো লবণের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা টেস্টটা চেখে নিয়ে দিবেন, আগে লবণ আহামরি বেশি দেওয়া যাবে না। ভাজিটা আমি মোটামুটি খুব সুন্দরভাবে একটু নরম নরম করে ভাজি করে নিয়েছি। এখানে যতটুকু নরম দেখা যাচ্ছে এটা কিন্তু তেলের পরিমাণের জন্য, তাছাড়া ভাজিটা একদম শুকনা ছিল। আর এভাবে ভাজিটা করে কিন্তু রোলের ভেতরে দিলে সবচাইতে বেশি মজা লাগে। আমার ভাজি কিন্তু একদম দারুণভাবে হয়ে গেছে। আর এখন আমি রোলের জন্য যে ডোটা করব সেই ডোটা আমি এখন বানাবো। তো এখানে আমি পরিমাণ মতো একদম আপনাদেরকে দেখে দিচ্ছি, কাপের পরিমাণে 2.5 কাপ আমি এখানে ময়দা দিয়ে নিয়েছি, অবশ্যই সেটা চালা ময়দা। আর এখন এখানে আমি 1 চা চামচ লবণ দিয়ে নিব। আমি ডোটা কিন্তু একদম লিকুইডভাবেই করব, আমি কোনো রুটির মতো করে বেলে রোল বানাবো না। তো এখানে আমি সামান্য পরিমাণের হলুদের গুঁড়া দিয়েছি, কারণ হলুদের গুঁড়ার কালারটা আমার অনেক বেশি ভালো লাগে। তো এখন এই শুকনো উপকরণগুলো আমি খুব সুন্দরভাবে একটু মিশিয়ে নিব। আর এখানে আমি যে পানিটা ব্যবহার করব সেটা হচ্ছে রুম টেম্পারেচারের একদম সঠিক তাপমাত্রায় রাখা নর্মাল পানি, যেটা আমি এইখানে একটু একটু করে ডোয়ের মধ্যে দিব। আর আমি আমার পরিমাণ মতো লিকুইডের ব্যাটারটা করে নিব। আমি যেই পরিমাণের হচ্ছে ব্যাটারটা লিকুইড চাই আমি সেই পরিমাণের কিন্তু পানিটা একটু একটু করে দিব, আর একটু একটু করে আমি এভাবে মিশিয়ে নিব। তো সেই ক্ষেত্রে আমি এই চামচটা দিয়ে মেশানোর চেষ্টা করছিলাম, চামচটা দিয়ে ভালো হচ্ছিল না। তো সেই ক্ষেত্রে আমি এখানে হ্যান্ড মিক্সার ব্যবহার করেছি। এই হ্যান্ড মিক্সারের এটা দিয়ে কিন্তু একদম খুব সুন্দরভাবে এটা মিক্স করা গেছে, আর এটা দিয়ে কিন্তু সবচাইতে সুন্দর হয়েছে ব্যাটারটা। তো এই তো আমি এইভাবে এই লিকুইডটা চাচ্ছিলাম, এটা একেবারে ঘন না আবার একেবারে পাতলা না, ঘন আর পাতলার একটা মাঝামাঝি একটা ব্যাটার। তো এই পর্যায়ে আমি এখানে একটা ডিম ভেঙে দিয়ে নিব। ডিমটা দিলে কিন্তু রোলের যে আমার শীটটা হবে, যেটা আমি তাওয়াতে করব, সেই শীটটা খুব সুন্দর দারুণ একটা ছিদ্র ছিদ্র মতো হবে, আর এটা খুব সুন্দর আমার কাছে অনেক ভালো লাগে। তো সেজন্য আমি এখানে একটা ডিম দিয়ে নিয়েছি, আর 2.5 কাপ পরিমাণ ময়দাতে কিন্তু একটা ডিমই পারফেক্ট।
তো এখন আমার এটা হয়ে গেছে। আমি চুলাতে একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি। এই ফ্রাই প্যানটা এমন একটা ফ্রাই প্যান দিয়েছি যেটা হচ্ছে একেবারে কিন্তু নন স্টিকি না, এটা একটু হালকা খসখসে টাইপের। একেবারে তাওয়াতে দিলে লেগে যেত, আবার একবারে নন স্টিকি ফ্রাই প্যানে দিলে কিন্তু জিনিসটা ছিদ্র ছিদ্রর মতো হয় না। তো আমি যেই সাইজের রোল বানাবো সেই সাইজের জন্য আমার কাছে ছোট ডাবুর 1.5 ডাব্বু হচ্ছে ডো ছিল। ডোটা দেওয়ার পরে আমার এই শেপটা এসেছে, আর এই শেপে আমি যে রোলটা বানাবো সেটা আমার জন্য একদম পারফেক্ট। কারণ এই সাইজের রোল একটা খেলেই কিন্তু বাচ্চাদের টিফিন অনায়াসে পেট ভরে যাবে, আর বড়রা কিন্তু 2টা খেলে বড়দেরও পেট ভরে যাবে। তো আমি এইভাবে এখন এই ভাজিটা দিব, ভাজিটা একদম এইভাবে মাঝখানে দিয়ে আমি রোলটা করব। আর এই রোলের ব্যাটারটা দিয়েই কিন্তু আমি এই রোলের মুখটা লাগাবো, মানে যেটা আঠার কাজ করবে। তো এইভাবে চাইলে কিন্তু আপনারা করে বাসায় করে ট্রাই করে দেখতে পারেন। আমি তো এইভাবে প্রায় করি। আমার বাচ্চা যেহেতু স্কুল খুলে যাচ্ছে, 2টা বাচ্চা একসাথে নিয়ে দৌড়াদৌড়ি, তো সকালবেলায় ওভাবে সময় হবে না, তো সেই জন্য আমার কাছে এটা সবচাইতে বেস্ট পদ্ধতি। আর আমি এই পদ্ধতি অবলম্বন করেই কিন্তু এতদিন ধরে আমার ছেলে মেয়েকে নিয়ে আমি চলি। মানে বিশেষ করে আমার মেয়ের স্কুল তো এতদিন ছিল, ছেলের ছিল না, তো আমার মেয়ের জন্যও কিন্তু আমি এগুলো কাজ করে রাখতাম। তো এইভাবে আমি বাকি সবগুলো বানিয়ে নিচ্ছি। আর আমার আমি যতগুলো ভাজি বানিয়েছিলাম ততগুলো ভাজিতে কিন্তু আমার এই ডোয়ে কিছুই হয়নি। আমি আবার পরে 3 কাপ ময়দা দিয়ে আরও ডো বানিয়ে নিয়েছিলাম। ডো বানিয়ে আমি একে একে এভাবে সময় নিয়ে ধৈর্য সহকারে আমি রোলগুলো বানিয়েছি। আমি একদিন একটু কষ্ট করেছি, প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো কষ্ট করেছি, বাট আমি আশা করি যে এটা আমার অনেক দিন আমার বাচ্চাদের টিফিনে চলে যাবে। এর পাশাপাশি আরও অন্যান্য টিফিনও থাকবে, তবে এটা থাকলে আমি একদম নিশ্চিন্ত থাকবো। একটু কোনো মতেই তো ভাজবো, ভেজে কিন্তু তাদেরকে একদম সুন্দর গরম গরম এই রোলটা দিয়ে দিতে পারবো, যেটা অনেক পুষ্টিকর। পাশাপাশি এটা বাচ্চাদের কিন্তু মুখরোচক একটা খাবার, কোনো বাচ্চা এমন নাই যে সে খেতে চাইবে না। তো রোলগুলো যখন আমি হয়ে গেছে একটা একটা করে প্লেটে সাজিয়ে আমি এভাবে ফ্রোজেন করার উদ্দেশ্যে আগে কিছুক্ষণ আমি এটা ঠান্ডা করে নিয়েছি ডিপ ফ্রিজে রেখে, আর এখন এটা আমি ফ্রোজেন করব খুব সুন্দরভাবে। তো আমি যতগুলো রোল বানিয়েছি মোটামুটি আমার বাচ্চাদের জন্য প্রায় 10-12 দিন তো অনায়াসে হয়ে যাবে 2 বাচ্চার, আরও এদিকে সেদিকে মিলিয়ে ঝুলিয়ে এটা আমার চলে যাবে প্রায় 1 মাসের মতো। তো এইভাবে কিন্তু ফ্রোজেন আপনারা করে রাখতে পারবেন, 1 মাস না, চাইলে আপনারা 3 মাস ধরেও ফ্রোজেন করে রাখতে পারবেন। শুধুমাত্র মাথায় রাখতে হবে যে খাবারগুলো আমরা ফ্রোজেন করব এই রোলের মধ্যে কিন্তু অবশ্যই আমরা আলু দিব না। তো সেক্ষেত্রে আপনারা অন্যান্য শিম দিতে পারেন, বরবটি দিতে পারেন, গাজর দিতে পারেন, ক্যাপসিকাম দিতে পারেন, কিন্তু আলু দেওয়া যাবে না। তো এগুলো যখন মোটামুটি একটা ঠান্ডা লেভেলের পর্যায়ে চলে আসছে, এখন আমি এগুলো ফ্রোজেন করব। কিছুটা বক্সে রাখবো আর আমি কিছুটা জিপলক ব্যাগে রাখবো। তো বক্সে যেগুলো রাখবো সেখানে তো একটু ফাঁকা ফাঁকা করে আমি বিছিয়ে দিয়েছি রোল, আর এর উপরে একটা সুন্দর করে পেপার দিয়ে নেব। পেপার মানে এটা পলিথিন, যেটা যে রুটি ফ্রোজেন রুটি থাকে সেই রুটির পলিথিন এগুলো। তার উপরে তো আমি আরেকটা লেয়ার দিয়ে দিব। এভাবে কিন্তু আমি বক্সে রেখে দিব, আর পাশাপাশি যেগুলো থাকবে সেগুলো আমি রেখে দিব হচ্ছে জিপলক ব্যাগে। আপনারা চাইলে কিন্তু ঠিক এভাবেই সেম টু সেম ওয়েতে আপনারা হচ্ছে ফ্রোজেন করে রাখতে পারেন বাচ্চাদের যে কোনো টিফিন, সে রোলই হোক না কেন বা অন্য কোনো সামোচা হোক না কেন, সিঙ্গারা হোক না কেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে এভাবে একদিন কষ্ট করে রাখলে বাকি 1 মাস বা 15 দিন 20 দিন আপনারা আরাম করতে পারবেন বাচ্চাদের নিয়ে কিন্তু স্কুলে। তাদের জন্যও আপনার জন্য নিশ্চিন্ত হয়ে যাবেন, আর ইভেন আপনার সময়টা কিন্তু অনেকটাই বেঁচে যাবে। তো আমি তো এভাবে করে রেখেছি। আপনাদের এটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। পাশাপাশি আপনারাও ট্রাই করে রাখবেন। আর আমি আরও যেগুলো করব ইনশাআল্লাহ আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন আমার রোল যেগুলো রাখার আমি সেগুলো সব ফ্রিজে রেখে দিয়েছি একদম সংরক্ষণ করে। আর বাকি আজকে যেটা আমি ভাজবো, ভেজে আপনাদেরকে দেখাবো কতটা ইয়াম্মি আর কতটা সুন্দর হয়েছে আমার রোলগুলো। তো আমার রোলটা তো খেয়ে আমার ছেলে মেয়ে থেকে শুরু করে তাদের বাবা পর্যন্ত কিন্তু অনেক মজা করে খেয়েছে। ইভেন তার বাবার তো অনেক পছন্দ হয়েছে। আমি যদিও বা এখানে ঝাল কম দিয়েছি, তার বাবার নাকি কিছুই মনে হয়নি, সে বলেছে এটা একদম পারফেক্ট ছিল। তো রোলটা আমার ছেলেও যেমন মজা করে খেয়েছে, মেয়ে তো অনেক পছন্দ করছে, আর তাদের বাবা অনেক বেশি পছন্দ করেছে। সত্যি কথা বলতে এভাবে কিন্তু রোল করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। রোলের শেপটা আমার অনেকগুলো পাটিসাপটার মতো হয়ে গেছে, কিন্তু এটা কিন্তু পাটিসাপটার মতো না। এটা একবার করে দেখলেই বুঝতে পারবেন কতটা ইয়াম্মি। তো হুবহু রেসিপিটি আপনারা আমি আশা করব ফলো করবেন, আর হুবহু এভাবে করে কিন্তু আপনারা আমাকে কমেন্টে জানাবেন যে আমার এই রেসিপিটা ট্রাই করে আপনাদের কতটা উপকার হয়েছে, পাশাপাশি আপনাদের কতটা ভালো লেগেছে। তো সেই অপেক্ষায় থাকলাম। আর আমার ভিডিওটি কিন্তু অবশ্যই ভালো লাগলে সবার মাঝে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।